হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল বাংলা রান্নাঘর উইথ রূপালী। আশা করছি আপনারা যে যেখানেই আছেন সুস্থ আছেন, ভালো আছেন। প্রচণ্ড গরমে যদি হয় এই রকম কাঁচা আমের আইসক্রিম, তো কেমন হয় বলুন তো। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে এই আইসক্রিমটা বানাই। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। কাঁচা আমের আইসক্রিম বানাবো, আর কাঁচা আম তো লাগবেই, তাই না? তো এখানে আমি 3টে ঠিক এই সাইজের আম নিয়েছি। এটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে খোলা সমেত সিদ্ধ করে নেব। এর জন্য কড়াইতে বেশ কিছুটা পানি দিয়ে আমের বোটাগুলো ফেলে আমগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবারে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। আমগুলো সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। এখানে আমার 10 থেকে 12 মিনিট সময় লেগেছে। আমি কিন্তু চুলার জাল একদম কমিয়ে তারপর আমগুলো সিদ্ধ করে নিয়েছি। চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে একটা বাটিতে নিয়ে নেব। এবারে আমের খোসাগুলো ফেলে দেব, আর আমের মধ্যে থেকে আমের পাল্পটা বার করে নেব। খোসা সহ যদি আপনারা আমটা সিদ্ধ করে নেন, তাহলে আমের একটা যে ছিবড়ে থাকে সেটা কিন্তু পাল্পের মধ্যে আসবে না, সেটা খোসার গায়েই লেগে থাকবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে পাল্পটা বার হয়ে এসছে। আর এই পাল্পটা যখন আমি মিক্সিতে দিয়ে ব্লেন্ড করব তখন মসৃণ হবে। তো আপনারা যদি এই খোসা সমেত এইভাবে সিদ্ধ করে একবার আমের আইসক্রিম বানান, তো তখন বুঝতে পারবেন। 3টে আম থেকে আমার টোটাল 1 কাপ মতো পাল্প বার হয়েছে। আইসক্রিমটা বানানোর জন্য এখানে আমি একটা গ্রাইন্ডারের জার নিয়েছি। গ্রাইন্ডারের জারের মধ্যে আমের পাল্পগুলো দিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে এই কাজটা হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন। দিয়ে দেব 1 কাপ মতো পানি, আর দিয়ে দেব 2টা জলজিরে। এই জলজিরেটা কিন্তু আপনার বাড়ির পাশে যে মুদির দোকান আছে সেখানে খোঁজ করলেই পাওয়া যাবে। আমি এখানে জলজিরে ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু বিট লবণও ব্যবহার করতে পারেন। কাঁচা আমের আইসক্রিমটা বিট লবণের থেকে জলজিরেটা দিয়েই খেতে বেশি টেস্ট হয়েছিল। এখানে আমি 1 কাপ চিনি আগে থেকে মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে সেটা দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই কিন্তু আগে থেকে গুঁড়ো করে নেবেন, তাহলে মিশতে খুব সুবিধা হবে। এখানে আমি একটু কালার সুন্দর আসার জন্য 2 ফোঁটা লিকুইড গ্রিন কালার ব্যবহার করেছি। আপনারা কিন্তু চাইলে এই কালারটা নাও দিতে পারেন। ভালোভাবে মিক্সিতে দিয়ে ব্লেন্ড করে নেওয়ার পর এরকম সাইজের একটা মোল্ড নিয়ে মোল্ডের মধ্যে আইসক্রিমের মিশ্রণটা ঢেলে দেব। আপনাদের হাতের কাছে যদি কোনো মোল্ড না থাকে, তাহলে ছোট ছোট যে প্লাস্টিকের কফি কাপগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। ওটাতেও কিন্তু আইসক্রিম খুব সুন্দরভাবে জমে। তো আইসক্রিমের মোল্ডের উপরে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে নিয়েছি। ছুরির সাহায্যে একটু করে কেটে তারপর আমি কাঠি দেব। সবটাতেই আমি কাঠি দিয়ে নিয়েছি। এবারে এটা সারা রাতের জন্য ফ্রিজে রেখে দেব, তাহলে খুব সুন্দরভাবে জমে যাবে। বাকি যে আইসক্রিমের মিশ্রণগুলো ছিল সেটা আরও একটা মোল্ডে আমি দিয়ে নিচ্ছি। আমি যেভাবে এই কাঁচা আমের আইসক্রিমটা বানিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আশা করছি আপনার পরিবারের সবাই খুব পছন্দ করবে। এটা ছোট বড় সবারই খুব পছন্দের একটা আইসক্রিম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ইয়াম্মি এবং লোভনীয় হয়েছে। কাঁচা আমের এই আইসক্রিমে জলজিরেটা দেওয়ার কারণে খেতে বেশি মজার হয়েছিল। আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ সহজ আইসক্রিমের রেসিপি দেওয়াই আছে, চাইলে আপনারা একবার ঘুরে আসতে পারেন। আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।